ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আজকে আপনাদের সাথে আমি যে অ্যাপসটি শেয়ার করব, যে টিপসটি দেখাবো সেটি হচ্ছে আমরা অনেকে Nokia 3310 মানে হচ্ছে 3310 মোবাইলটা অনেক আগে ব্যবহার করেছি। সো আজকে তার অরিজিনাল রিংটোন আপনারা অ্যান্ড্রয়েডে কিভাবে সেট করবেন এবং তা দেখিয়ে মানুষকে অবাক করে দিবেন তা আজকে দেখো। চলুন যাওয়া যাক। আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে টাইপ করব নোকিয়া 3310। এখানে সাজেশন বক্সে চলে আসছে, এটা টাইপ করলে চলে আসবে। এখানে গেলে আপনারা দেখতে পাবেন 3310 রিংটোন প্রো একটা অ্যাপস পাবেন। সরি, এই অ্যাপসটি এখানে আপনারা ইনস্টল করবেন। 3310 রিংটোন প্রো এটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমি দেখাচ্ছি। এই অ্যাপসটি দিয়ে আপনারা সবাইকে অনেক অবাক করে দিতে পারবেন। এই রিংটোনগুলো আসলে এখন সচরাচর বাজে না, কারণ এই মোবাইলগুলো এখন অনেক বিলুপ্তির পথে। তবুও 2017 সালে নতুন 3310 ভার্সন বের হয়েছে, তবুও এই রিংটোনগুলো ইউনিক, এগুলো ক্লাসিক মোবাইলের রিংটোন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি খুব সুন্দর করে ওপেন হয়ে গিয়েছে। তো আমরা এখন আপনাদেরকে রিংটোনটা বাজিয়ে শোনাবো। আপনারা শুনতে পাচ্ছেন। খুব সুন্দর লাগে আসলে। যারা পছন্দ করবেন তারা অবশ্যই পছন্দ করবেন, পছন্দের মোবাইল ছিল। দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের মোবাইলে যখন সেট করবেন সবাই অনেক অবাক হয়ে যাবে, কারণ এই মোবাইলটা বর্তমানে না, এগুলো ইউনিক 3310 মোবাইলের রিংটোন। সো গাইস, আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটি নতুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার অনেক ভালো লাগবে। কমেন্টস করবেন, শেয়ার করবেন।